হ্যালো, আই এম আরশিয়া। প্রমিস করেছিলাম তোমাদেরকে ব্লিচ করে দেখাবো, কিন্তু আমার ফেস যেহেতু অলরেডি ঠিকঠাক আছে, তো ব্লিচটার রেজাল্টটা তোমরা বুঝতে পারতে না। সো আজ আমি আমার মাকে নিয়ে এসেছি তোমাদের সাথে ব্লিচটা শেয়ার করবো বলে। প্যাকেজিংটাই ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেটা আমি তোমাদেরকে এক্সপ্লেন করে দেবো ভিডিওতে। আর প্রাইস আছে 159। এভনের নিউ লঞ্চড ব্লিচের প্যাকেজিংয়ে আছে একটা ক্রিম, ব্লিচ ক্রিম যেটাকে বলে, আর একটা হচ্ছে অ্যাক্টিভেটর। এবার অ্যাক্টিভেটর আর ক্রিমটা কতটা পরিমাণে নেবে সেটাই হচ্ছে জানার বিষয়। বেশি বা কম হয়ে গেলে কিন্তু কোনো কাজ হবে না, বেশি হয়ে গেলে স্কিন পুরো পুড়ে যাবে। ক্রিম নেবে 2 স্পুন, অ্যাক্টিভেটর নেবে 1 চিমটি। যদি কেউ 4 স্পুন ক্রিম নাও তাহলে অ্যাক্টিভেটর নেবে 2 পিঞ্চ। ডিব্বাটার মধ্যে যতটা পরিমাণ ক্রিম থাকে তাতে তোমরা 3 বার ইউজ করতে পারবে ফুল ফেসে। তোমরা যদি একবারে মুখ, গলা, ঘাড়, পিঠ, 2 হাত একসাথে যদি করো সেক্ষেত্রে একটা ডিব্বাই কিন্তু তোমরা একবার ইউজ করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ ক্রিমের মধ্যে অ্যাক্টিভেটর নেওয়ার পর আমি 1 মিনিট ভালো করে সেটাকে মিক্স করেছি। মিক্স করার পর তারপর অ্যাপ্লাই করেছি। ভালো করে 1 মিনিট মিক্স না করলে কিন্তু জিনিসটা অ্যাক্টিভেট হবে না, কাজ হবে না। মিক্স করার পর মায়ের সারা মুখে লাগিয়ে দিচ্ছি। আইব্রো, চোখের উপরে, চোখের নিচে, ঠোঁটের মধ্যে এই জায়গাগুলো বাদ দিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। আর 7 মিনিটের জন্য ওয়েট করবে। 7 মিনিট যখন ওভার হয়ে যাবে তখন তোমরা মুছে ফেলবে। 7 মিনিট থেকে 10 মিনিট কোম্পানি ক্লেম করে, আমি 7 মিনিটই রেখেছি। পরের দিন যখন করব তখন 10 মিনিট রেখে দেখবো কী হয়। তো তারপরে একটা ওয়েট টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে মুছে ফেলবে। মুছে ফেলার পর বলবে ভালো করে মুখটা ধুয়ে আসতে। মুখটা ধুয়ে আসার পরে ভালো করে এভনের ট্রিটমেন্ট রেঞ্জের টোনার ইউজ করেছি এখানে। তোমরা এভনের মিডিয়াম রেঞ্জেরও টোনার ইউজ করতে পারো। তারপরে এখানে অ্যানিভে সিরামটা ইউজ করেছি। সিরামের গায়ে 3 নম্বর লেখা, তার কারণ হচ্ছে আমার মা গুলিয়ে ফেলে টোনার আগে না সিরাম আগে, তো যে কারণে 1 2 3 4 করে মাকে লিখে দিয়েছিলাম। নেক্সট আমি এভনের অ্যানিও নাইট ক্রিম ইউজ করেছি, মানে যেটা আমার মা ইউজ করে আর কি, মায়ের রিঙ্কেলসের প্রবলেমের জন্য, পিগমেন্টেশনের জন্য। তো ওটাই নাইট ক্রিমটা ইউজ করার পর ভালো করে মাকে একটা ম্যাসাজ দিয়ে দিয়েছি। আর তারপর মার মুখেই শুনে নাও একটা সুন্দর রিভিউ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট সেকশনে জানাতে ভুলো না তোমরা নেক্সট এভনের কোন প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চাইছো। অবশ্যই জানিও যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। মা বলো তোমার আজকের ব্লিচ করে এক্সপিরিয়েন্স। খুব ভালো লাগছে, নিজে কিছু করতে ইচ্ছা করে না কিন্তু কেউ করে দিলে খুব ভালো লাগে। আর আগের থেকে মুখটা মনে হচ্ছে অনেক পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়েছে। আর ব্লিচ করতে হয় মাসে একবার করে, তার বেশি না। আর ব্লিচ করা মানে একটা এক্সট্রা খাটনি বেড়ে গেল, যেটা হচ্ছে সকালে রান্না করতে যাওয়ার আগে ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে সানস্ক্রিন মাস্ট, ঠিক আছে? এটা রেগুলার করতেই হবে। আর রাতে নাইট ক্রিম, মানে টোনার, সিরাম, নাইট ক্রিম যেভাবে ইউজ করো সেভাবে ইউজ করবে রেগুলার। তাহলে এই মুখের দাগ ফাগগুলো যা বাকি হয়ে যাবে। আর তোমার কোনো জ্বালা ঠালা কিছু করেছে? কি জ্বালা করা বা কিছু হয়নি? সবাই কিনতে পারবে, প্রাইসটা খুব রিজনেবল। হ্যাঁ, টাটা।